সো দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমে গেছে। যখন ঘড়িতে বাজে 5:02, আমি এখন নয়াপল্টনে যাচ্ছি বাসার দিকে। পুরো ভিজে একেবারে যাতা অবস্থা হয়ে গেছে। সো ভাবলাম যে একটা শর্ট ব্লগ হয়ে যাক বৃষ্টির মধ্যে ইফতারির আগে। সো চলেন বাসার দিকে আগাই। আর ইন্ট্রোটা তো দিতেই ভুলে গেলাম। This is Destination Sajid, welcoming all of you to this short vlog. I hope all of you are doing great. So চলেন আজকে বৃষ্টি দেখায় আপনাদেরকে। বৃষ্টি আর জ্যাম দুইটাই দেখায়। পল্টনের জ্যাম। পল্টনে রোজার মাসে অনেক ভিড় পড়ে, বিকজ এখানে অনেক মার্কেট প্লাস এটা কানেক্টিং একটা রোড, সব মিলায় আর কি বাজে অবস্থা থাকে। আমার গোপ্রোতে যেহেতু ওয়াটারপ্রুফ সিল খোলা আছে মাইক্রোফোন কানেকশনের জন্য, সো আসলে আমার একটা পলি র্যাপ প্যাঁচায় আমি আর কি শ্যুট করছি। আই ডোন্ট নো কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা, বাট আই হোপ কিছুটা হলেও দেখতে পাচ্ছেন আর কি। ওরে আল্লাহ, ভরপুর গাড়ি এর রোডে, সিগন্যালটা ছাড়তেও চায় না। দেখে একদম বাম পাশে জায়গা। আমি ইউজুয়ালি সবসময় সাইড গ্লাস খোলা রাখি, বাট রোজার মাসে যখন ইফতারির টাইমে বাসায় ব্যাক করি এত বাজে অবস্থা থাকে যে আমার আসলে এটা ক্লোজ করেই চালাতে হয়, কিছু করার থাকে না। সব ভিজে একাকার। ভাইজারও পুরা ভিজে গেছে। কোন চিপার ভিতর দিয়ে যে যাচ্ছি, যে যেখানে পারছে রেখে দিচ্ছে। ও সেই বৃষ্টি, ফোনটা পুরো ভিজে গেছে। রে ভাই, এই সিগন্যালটা ছেড়ে দিলে ইনশাল্লাহ বেশি সময় লাগবে না। লেটস হোপ ফর দ্য গুড, ফর দ্য বেস্ট, যেটা তাড়াতাড়ি ছেড়ে দেবে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর হাতে। কথা বলতেছি না ভাইজল লাগায়, সো গ্লাসটা আরও খোলা হয়ে যাচ্ছে। সো একটু কম কথা বলি, নাহলে পরে চালাতে পারবো না। আর ভাইজার খুললে তো পানি ঢুকে যাবে মাইক্রোফোনে। ছাড়ো সিগন্যাল ছাড়ো, সব নষ্ট হয়ে যাবে রে ভাই, ফোন টোন। বাজে অবস্থা দেখছেন। জম্পেশ বৃষ্টি। ফোনটার জন্য একটু বেশি কনসার্ন ফিল করছি। পলিথিন প্যাঁচায় রাখা দরকার ছিল। আমি খালি এসব খামখেয়ালি করি, একদম এন্ড মোমেন্টে যে আসলে যখন কোনো কিছু করার উপায় থাকে না, তখন যে হেল্পলেস হয়ে আর কি প্রে করি যেন নষ্ট না হয়ে যায়। সিগন্যাল হোপফুলি ছেড়ে দিছে, আসেন আগাই।
এটা মোটামুটি পার হয়ে গেলে আই হোপ বেশি প্যারা লাগবে না বাসায় ঢুকতে। এসে পড়ছি পরে এখন ইনশাল্লাহ বাসার সামনে কোনো ট্রাফিক না থাকলেই হলো। এমন একটা টাইমে বৃষ্টি হচ্ছে, যদিও এটা রহমত, বাট মানুষ যখন বাসায় ব্যাক করছে এই টাইমে তো হুনোজ আল্লাহ হয়তো বৃষ্টির মাধ্যমে কমাই দিচ্ছে, মানুষের অসুখ বিসুখ দূর করে দিচ্ছে, ব্লেসিং দিচ্ছে, গুনাহ মাফ করে দিচ্ছে, হুনোজ। সো ন্যাচারালি কোনো কিছু আশাটাকে এত খারাপভাবে দেখবেন না আপনারা। চলে আসছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবুও ভাগ্য ভালো বৃষ্টিটা এত করে পড়ে নাই, আপনার আর্লি পড়ে নাই, নাহলে জ্যাম লেগে যেত অনেক। যাক আলহামদুলিল্লাহ, ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ইট ওয়াজ রিয়েলি আ শর্ট ব্লগ, জাস্ট বৃষ্টির একটা ভাইব দেখানোর জন্য ইফতারির আগ মুহূর্তে আপনাদেরকে, আর কিছুই না। সো আই হোপ টু সি ইউ অল ইন মাই নেক্সট ব্লগ ইনশাল্লাহ। টিল দেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে রাইড করেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।